তোমাদের জন্য আমাকে আর কি কি করতে হবে। তারপর এখন আমার নাকে আর চোখেও জল আসছে, বুঝতে পারছি না ব্যাপারটা কি হবে। স্নিজ করতে করতে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার নাকের ভিতরে জ্বালা করছে, আমার এই জায়গাটা জ্বালা করছে। আমি ঝুমা আর আমার ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুবই সেফ আছো, খুবই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে 6:40 আর যেমনটা তোমরা থাম্বনেলে দেখেছো যে আজকে কোনো ব্লগ নেই। আজকে একটা চ্যালেঞ্জ, স্নিজিং চ্যালেঞ্জ। এটা আমি ফার্স্ট টাইম করছি, মানে লিটারেলি আমি ফার্স্ট টাইমই করছি। এখনো এর আগে আমি যে ছোটোখাটো যে ট্রাই করে একদম করিনি। এখন তোমাদের সামনে সেটা আমি অন ক্যামেরা ফার্স্ট টাইম ট্রাই করবো সেটা। তো খুবই টেনশন হচ্ছে, জানি না কি কি হবে। এমনিতে তো আমার মানে ঝালে খুবই অ্যালার্জি, আমি হাতে ঝাল পর্যন্ত কিছু লাগাই না, আমার ভীষণ হাত জ্বালা করে। এবার তো নাকের কাছে আনতে হবে সেটাকে, মানে তো আজকে চ্যালেঞ্জে আমি জানি না কি হতে চলেছে। তো আমি তোমাদের সামনে আজকে করে দেখাবো স্নিজিং চ্যালেঞ্জ উইথ ব্ল্যাক পেপার পাউডার। তো এই হচ্ছে আমার চ্যালেঞ্জের মেন ইনগ্রিডিয়েন্ট। এখানে আছে হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেপার পাউডার মিক্স করাই রয়েছে হয়তোবা। আর এটা কিন্তু হোমমেড নয়, এটা হচ্ছে এভারেস্টের মানে দোকানের প্যাকেজের। তো এটাকে আমি এখন নাকের কাছে আনবো, এনে এটা থেকে স্মেল নেব। নেওয়ার পরে আমার স্নিজিং হয়, কত হয়, কেমন হয়, কি হয় না হয়, সমস্ত ডিটেলস আমাদের সাথে আজকে শেয়ার করবো। তো আমি তো ভীষণ নার্ভাস, এখন আমি জানি না কি হতে চলেছে আমার সাথে। তো চলো চ্যালেঞ্জটা নেওয়া যাক, চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক চটপট করে। তো চলো আর বেশি টাইমটা ওয়েস্ট না করে চ্যালেঞ্জ ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ভীষণ ভয় লাগছে সিরিয়াসলি। তো এখানে আছে হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, যেমন আমি বললাম। এবার এটাকে আমি স্মেল নেবো। স্টার্ট করি, 1 2 3 স্টার্ট। অথবা হোমমেড যেগুলো ব্ল্যাক পেপার পাউডার থাকে, মানে যেগুলো একদম হাতে পিষে বা মিক্সার গ্রাইন্ডারে করা হয়, সেই রকম যে স্মেলটা, খুবই যে কি বলে একদম শার্প একটা স্মেল, সেরকম হয়তো বা নেই, একটু হালকা স্মেলটা আছে। এটা যেহেতু বাইরের প্যাকেজের। তো চলো স্টার্ট করি। এটাকে আমাকে একদম নাকের কাছে আনতে হচ্ছে, কারণ বাটিটা তো মানে ব্ল্যাক পেপার পাউডার তো খুব বেশি নেই, আর বাটিটা যেহেতু একটু ডিপ। তো বুঝতে পারছি না হলো না, আর দুবার নিলে হয়ে যাবে, আমি শিওর। হবে হবে, হচ্ছে কিন্তু হচ্ছে না। ফার্স্ট ব্ল্যাক পেপার আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আমাদের যদি সর্দি কাশি বা কোল্ড হয়, তো ব্ল্যাক পেপার গরম দুধের মধ্যে একটু হলুদ দিয়ে ব্ল্যাক পেপার দিয়ে খেলে খুবই আরাম পাওয়া যায়। কিন্তু নাকে শুকলে যে কি হয় সেটা আমি জানি না, নাকে শুকলে স্নিজ হয়। তো একটাই স্নিজ হয়েছে আপাতত এখনো, তো জানি না কতগুলো হবে। চলো
স্নিজ করার সময় না চোখ খোলা রাখা যায় না, তো আমি ট্রাই করবো আজকে। মানে সেটা কি সত্য? আসলে আসলে কি সেটাই সত্যি? তোমাদের জন্য আমাকে আর কি কি করতে হবে? মনে হচ্ছে আমি খয়নি ডাকছি। চোখ খোলা। যদি একটু ডিস্টারবেন্স লাগে তাদের থেকে একটু সরি বলে নিচ্ছি, কেন এটা প্রাকৃতিক একটা জিনিস। স্নিজিং আমার নিজে কোনো হাত নেই বাবারে, আমার বারবার স্নিজ আসছে। 4টে হলো বাই দ্য ওয়ে। নাকে এবার জল চলে আসছে, চোখেও যেমন জল চলে আসছে, নাকেও জল চলে আসছে। বাইরে এমনি জল বৃষ্টি হচ্ছে, তারপর এখন আমার নাকে আর চোখেও জল আসছে। বুঝতে পারছি না ব্যাপারটা কি হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখবে কতগুলো স্নিজ আমি দিই। আপাতত 4টে হয়েছে, কতগুলো আমি দিতে পারি ব্ল্যাক পেপার পাউডার স্মেল করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। স্নিজ করতে করতে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কমেন্টে জানাবে তোমরা এই পাগলামো কোনোদিনও ট্রাই করেছো, নাকি আমি দুনিয়ার একমাত্র পাগল। মানে বুঝতে পারছি না আমি কি সুপার উম্যান নাকি ব্ল্যাক পেপারের স্মেলে আমার স্নিজ হচ্ছে না, নাকি ওয়ান্ডার উম্যান? কোনটা কি এবার নাকের ভেতরে ঢুকিয়ে দিতে হবে নাকি স্নিজ করার জন্য? বুঝতে পারছি না। জানি না হবে কি না, আমি আর বুঝতে পারছি না। নাকের ভিতরটা এখানটায় শক্ত হয়ে আছে, ভিতরটা ব্ল্যাক পেপার ঢুকে গেছে হয়তো অনেকটা, কিন্তু স্নিজ হচ্ছে না। তো ব্ল্যাক পেপার স্মেল করে মোটে আমার 4টে স্নিজ হয়েছে, 4টে মোটে, মাত্র 4টে। আর জানি না কেন হচ্ছে না, কিন্তু হবে হবে মনে হচ্ছে, কিন্তু হচ্ছে না। আর বেশি টাইম তো তোমাদেরকে এখন আটকে রাখতে পারছি না, এখানে তোমাদের আরও কিছু দেখা হতে পারে সোশ্যাল মিডিয়াতে। তো নাকের এখানটা আমার এখন জ্বালা করছে, লিটারেলি জ্বালা করছে এই ভিতরটায়, পুরো নাকের ভিতরটা আমার চলছে এখন। তো আমার মনে হয় যে এই ব্ল্যাক পেপারটা ভালো না, না হলে আমার নাক একদম ঠিকঠাক, না হলে আমার নাকে কোনো সুপার পাওয়ার আছে যে আমার কোনো ব্ল্যাক পেপারের স্মেলে কোনো স্নিজ হয় না। ব্ল্যাক পেপার পাউডারে তো আমার কিছু হলো না, শুধু শুধু আমার নাকের ভিতরে জ্বালা করছে, আমার এই জায়গাটা জ্বালা করছে, আর কিছুই হলো না। 4টে মাত্র হাঁচি হলো, তোমরা দেখলে সেটা। তো আজকের এই চ্যালেঞ্জ স্পেশাল ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা দেখলে তোমাদের সামনেই আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, বাট সেরকম কোনো রেজাল্ট আমি পেলাম না, সেরকম স্নিজ আমার হলো না যেরকমটা ব্ল্যাক পেপার পাউডারে স্মেল করলে হতে মানে হয় আর কি। তো আজকে ব্লগটা বা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি একটু আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো দেখলে তোমাদের সামনে আমি ব্ল্যাক পেপার পাউডার নিয়ে এক্সপেরিমেন্ট করলাম। অবশ্যই তোমাদের ভালো লেগেছে আমি জানি, আর ভালো লাগাতেই হবে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো না চটপট করে, আর বেল নোটিফিকেশনটা অন করে অল করে দাও। তো নেক্সট আপডেট ভিডিওগুলো অবশ্যই তোমাদের ফোনে চলে যাবে যখনই আমি আপডেট দেবো, তো সেগুলো একটাও তোমরা মিস করবে না। তো চলো আজকের জন্য টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই যাবে, এটা আমার ব্লগিং চ্যানেল, তোমরা যারা আজকে আমার ফার্স্ট টাইম দেখছো এই চ্যালেঞ্জ স্পেশাল ভিডিওতে তাদেরকে আমি জানাই এই চ্যানেলে আমি স্পেশালি আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করে থাকি আর ডেলি ব্লগ হিসেবে। তো আমি হচ্ছে তোমার একদম সিম্পল হাউস ওয়াইফ, আমার দুটো মেয়ে আছে, দুজনেই ছোটো। তো আমি তাদের কিছু দুষ্টু মিষ্টি কথা, দুষ্টুমি পাকামি সেগুলো তোমার সাথে শেয়ার করি। তো সেগুলো দেখার জন্য চটপট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। তো চলো আজকের জন্য টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাড়িতে থাকো, স্টে হোম স্টে সেফ, বাই বাই।